আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছের এবং দূরের কে কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমি আজকে আপনাদের দেখাচ্ছি আজকে ইয়াম্বোরে অনেক বৃষ্টি হয়েছে রাত থেকে মোটামুটি সকাল পর্যন্ত অনেক পানি জমে গেছে। দেখেন পুরা ইয়াম্বোর সিটির মধ্যে এরকম পানি হয়ে গেছে, মোটামুটি বেশ পানি হয়েছে। কালকে রাত্রেও মানে বিভিন্ন জায়গায় যেমন বদরের দিকে হয়েছে কম, কিন্তু ইয়াম্বোতে একটু বেশি। তো খুবই গাড়িটি চলতেছে, তারপরও কিছু কিছু জায়গা আছে খুব অনেক পানি বেশি, মানে চলতে খুবই কষ্ট হয়, খুবই সমস্যা। তো ইদানিং সব জায়গায় খুব বৃষ্টি হচ্ছে। তো মোটামুটি এরপরে যেগুলা একটু ভিতরে একই অবস্থা, যেদিক দিয়ে আমরা গেছি সেদিক দিয়ে মোটামুটি পানি আর পানি, প্রচুর পানি হয়েছে। সকাল থেকে পর্যন্ত অনেক পানি কমছে অবশ্য, তারপরও এখন অনেক পানি রয়ে গেছে। পুরোটা রাস্তা জুড়ে পানি আর পানি। এদিকে প্রায় নাখালের কাছাকাছি, মনে করেন মোটামুটি অনেক দূর পর্যন্ত ইয়াম্বোর একদম ইয়াম্বো পাহাড়ের একটু কাছাকাছি বাইরে রোড দিয়ে এই অবস্থা, প্রচুর বৃষ্টি। এর আগে কখনো এরকম বৃষ্টি দেখা যায় না, আজকাল যেমন বৃষ্টি হচ্ছে এবারের মতো প্রথম। সৌদি আরবে মোটামুটি সব জায়গায় আল কাসিম বা ওইদিকে রিয়াদের দিকে মানে খুব বেশ ভালোই পানি হয়েছে। তো মোটামুটি সব জায়গায় এবার কোনোটাই মানে আরবের প্রত্যেকটা জায়গায় এবার পানি হয়েছে, অনেক প্রচুর পানি। দেখছেন পুরোটা রোড জুড়ে পানি আর পানি। এখান থেকে এদিক দিয়ে একটু কমছে অবশ্য, সকাল থেকে এগুলো সব ভরা ছিল, এখন এটা কমছে। তো আমরা মোটামুটি একটু এখন পানি থেকে এদিকে বা পানি নেই, শেষে যাওয়ার পথে। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল বাটনটা পেয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।